আমি একটা আজকে মজার জিনিস রান্না করব, খেজুরের রসের জুলিশ বলে এটাকে। তো আমি এখানে চালের গুঁড়ো দিয়ে দিয়েছি, তারপর সিদ্ধ খেজুরের রস দিয়ে আমি চালের গুঁড়োটাকে ভালো মতো মাখিয়ে নিব। মাখানো শেষ হলে আমি কি করব, আবার কিছু খেজুরের রস দিয়ে চুলায় বসিয়ে দিব। তারপর বসানো হয়ে গেলে আমি এখানে ওই মিক্সারটা দিয়ে দেবো। প্রথমে বলে রাখি, যদি জুলিশটাকে একটু লিকুইড করতে চাই তাহলে রসের পরিমাণটা বেশি দিতে হবে, আর চালের গুঁড়োটা কম দিতে হবে। আমি এখানে একটু ঘন করবো, ওই জন্য আমি দুটোই সমান সমান দিয়েছি। তারপর তেজপাতা, দারচিনি, নারকেলের কুড়োনো নারকেল দিয়েছি। তারপর আমি এদিক থেকে এটা পাউডার দুধ দিয়ে খেজুরের রস দিয়ে এটাকে মিশিয়ে নিয়ে আবার এখানে দিয়ে দেবো। মনে রাখতে হবে এখানে কোনো পানি ইউজ করা যাবে না। দুধ দিতে হলে পাউডার দুধ খেজুরের রসের সাথে মিশিয়ে দিতে হবে। তারপর আমি একটু নেড়ে চেড়ে করে তারপর এটাকে নিয়ে ফেলবো। অ্যান্ড এটা আমি পরিবেশন করবো চিতল পিঠা দিয়ে। আমি চিতল পিঠার উপরে কিন্তু এটা জুলিশটা দিয়ে দিচ্ছি। অ্যান্ড এটা যে কোনো কিছু দিয়ে খাওয়া যায়, রুটি বলো, তোমার চিটা পিঠা বলো, চিতই পিঠা বলো, সব কিছু দিয়ে খাওয়া যায়। সো এটা খুবই ইয়ামি, অ্যান্ড এটা অবশ্যই লক্ষ্মীপুরের মানুষদের কাছে খুবই ফেভারিট একটা আইটেম। সো অ্যান্ড এটা ট্রাই করে দেখবে। অ্যান্ড থ্যাংক ইউ এভরিওয়ান। অ্যান্ড খুবই ইয়ামি ছিল। আল্লাহ হাফিজ।